ডান পাশে পড়বে, আবার পাশে শরীর সামাল রয়েছে। যেখানে আপনার দেখতে পাবেন বাংলাদেশের শেষ ঠিকানা, শেষ সীমানা, যেখানে শেষ হয়েছে নাজমুলের ঠিকানা, তা অতিক্রম করে আমরা যখন আরেকটু সামনে পৌঁছে দেব, তখন আমাদের সামনে পড়বে গভীরতম ভূগর্ভ সাগর। সেই সাগর পাড়ি দিয়ে আমরা যখন আরেকটু সামনে পৌঁছে দেব, তখন আমরা বাম পাশে পড়বে মায়ানমার বার্মার আরেকটি দ্বীপ, যার নাম নাগপুর দ্বীপ। তাহলে আমরা যখন সোজা পশ্চিম দিকে রওনা হব, তখন আমাদের সামনে পড়বে প্রবাল দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। প্রবাল দ্বারা স্বপ্নের দ্বীপ সারা মেঘের বেড়ায় নীল সমুদ্রের ঢেউ পেরিয়ে আপনি যদি পৌঁছতে চান কোন এক দূর দিগন্তে, যতপরে প্রবাল দ্বীপ, তাহলে আজও বেড়ে পড়তে হবে মহানগরে গঠিত আছে দ্বীপ। আর ধরিকারা প্রথমে বন্ধন নগরী চট্টগ্রাম থেকে আসা যাওয়ার সময় এই দ্বীপটির কাছে অবস্থান করতেন। তারা দ্বীপটিকে ডাকতেন ঝুমসির দ্বারকমূল বিশ্রামস্থল। আর সেই নব্বই সালের দিকে কিছু আর্মি চলে এখানে বসবাস শুরু করে আনসার ভাষায় তারা দ্বীপটিকে ঝুমঝুমে রাখতে শুরু করেন। পূর্বপুরুষ এই দ্বীপটিকে নামটার কাছে কারণে নামটির দ্বীপটি করা হয়। শরীরের প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে জরিপ করতেছেন একজন ব্রিটিশ কর্মকর্তা, যার নাম মিস্টার মার্টিন। তিনি তার নাম পরিবর্তন করে দ্বীপটির নাম রাখলেন সেন্ট মার্টিন আইল্যান্ড। তখন থেকে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিত। দ্বীপে ছিল পরিচিত প্রধান সুবিধা আর খুব সামগ্রিক বছর বাংলা বাড়ি আমি আলোচনার প্রতিক্রিয়া জাহাজের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সম্মানিত যাত্রী বন্ধুদেরকে দৃষ্টান্ত করছি, আপনারা যারা আজকে আমাদের জাহাজে ভ্রমণ করতে যাচ্ছেন, আমি আপনাদের প্রতি মনোযোগ আকর্ষণ করছি। আমাদের প্রতিটি ফ্লোরে ডাস্টবিন রয়েছে, তাই আপনাদের বিভিন্ন প্রকারের ময়লা আবর্জনাটুকু, যেমন কফির কাপ, আমাদের এই সুন্দর নদী বা সাগর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার আপনারই। তাই আপনারা নদী সাগরে ময়লা আবর্জনাটুকু ফেলে না দিয়ে আমাদের নির্দিষ্ট ডাস্টবিনে রাখার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সম্মানিত যাত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দ্বিতীয় তলার পেছনে ক্যান্টিন রয়েছে।
সেন্ট মার্টিন। প্রবাল করা স্বপ্নের দিক সারা মেঘের বেড়ায় নীল সমুদ্রের ঢেউ ভেয়ে আপনি যদি পৌঁছতে চান কোনো এক দূর দিগন্তে, যার পরে প্রবাল দুটো তাহলে আজ বেড়ে প্রকৃতভাবে মহানগরে কথিত আছে যে আরো প্রেমিকারা প্রথমে বন্ধন নগরী চট্টগ্রাম থেকে আসা যাওয়ার সময় এই দ্বীপটির কাছে অবস্থান করতেন। তারা দ্বীপটিকে ডাকতেন ঝুমঝির দ্বারকগত বিশ্রামস্থল। আর সেই নব্বই সালে থেকে কিছু বসবাস শুরু করে আঞ্চলিক ভাষায় তারা দ্বীপটিকে ঝুমঝিরে রাখতে শুরু করেন। পূর্বপুরুষ এই দ্বীপটিকে নামটির কাছে কারণে নামটির বিন্দু করা হয়। শরীরের প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে জরিপ করতেছেন একজন ব্রিটিশ কর্মকর্তা, যার নাম মিস্টার মার্টিন। তিনি তার নাম পরিবর্তন করে দ্বীপটির নাম রাখলেন সেন্ট মার্টিন আইল্যান্ড। তখন থেকে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিত। দ্বীপে ছিল পরিচিত প্রবাল শৈবাল আর কয়েকটি সামুদ্রিক ফসল, পাতা, হামল, রসুন বাড়ি, তখন আমাদের ডান পাশে পড়বে আমাদের দেশের শহীদ সমাজ রয়েছে, যেখানে আপনার দেখতে পাবেন বাংলাদেশের শেষ ঠিকানা, শেষ সীমানা, যেখানে শেষ হয়েছে নাজমুলের ঠিকানা। তা অতিক্রম করে আমরা যখন আরেকটু সামনে পূর্ব বয়সে হব, তখন আমাদের সামনে পড়বে গভীরতম ভূগোল সাগর। সেই সাগর পাড়িয়ে দিয়ে আমরা যখন আরেকটু সামনে পূর্ব বয়সে হব, তখন আমরা বাম পাশে পড়বে মায়ানমার বার্মার আরেকটি দ্বীপ, যার নাম নাগরদ্বীপ। তাহলে আমরা যখন সোজা পশ্চিম দিকে রওনা হব, তখন আমাদের আমি আলোচনার প্রথম দিয়ে আমাদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সম্মানিত যাত্রী মহোদয়কে দৃষ্টাংশ করছি, আমরা যারা বসবাস শুরু করে আঞ্চলিক ভাষায় তারা দ্বীপটিকে ঝুমঝিরে রাখতে শুরু করেন। পূর্বপুরুষ এই দ্বীপটিকে নামটির কাছে কারণে নামটির বিন্দু করা হয়। শরীরের প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে জরিপ করতেছেন একজন ব্রিটিশ কর্মকর্তা, যার নাম মিস্টার মার্টিন। তিনি তার নাম পরিবর্তন করে দ্বীপটির নাম রাখলেন সেন্ট মার্টিন আইল্যান্ড। তখন থেকে দ্বীপটি সেন্ট মার্টিন নামে পরিচিত। দ্বীপে ছিল পরিচিত প্রবাল শৈবাল আর কয়েকটি সামুদ্রিক ফসল, পাতা, হামল, রসুন বাড়ি, আমি আলোচনার প্রথম দিয়ে আমাদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত যাত্রী বন্ধুদেরকে দৃষ্টি করছি, আপনারা যারা আজকে আমাদের জাহাজে ভ্রমণ করতে যাচ্ছেন, আমি আপনাদের প্রতি মনোযোগ আকর্ষণ করছি। আমাদের প্রতিটি ফ্লোরে ডাস্টবিন রয়েছে, তাই আপনাদের বিভিন্ন প্রকারের ময়লা আবর্জনাটুকু, যেমন কফির কাপ, আমাদের এই সুন্দর নদী বা সাগর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমার আপনারই। তাই আপনারা নদী বা সাগরে ময়লা আবর্জনাটুকু ফেলে না দিয়ে আমাদের নির্দিষ্ট ডাস্টবিনে রাখার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। সম্মানিত যাত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দ্বিতীয় তলার পেছনে ক্যান্টিন রয়েছে। শেষ ঠিকানা, শেষ সীমানা, যেখানে শেষ হয়েছে নাচ নদীর মোহনা, তা অতিক্রম করে আমরা যখন আরেকটু সামনে প্রবেশ হব, তখন আমাদের সামনে পড়বে গভীরতম ভূগর্ভ সাগর। সেই সাগর পাড়ি দিয়ে আমরা যখন আরেকটু সামনে প্রবেশ হব, তখন আমরা বাম পাশে পড়বে মায়ানমার বার্মার আরেকটি দ্বীপ, যার নাম নাগবন্দি। তাহলে আমরা যখন সোজা পশ্চিম দিকে রওনা হব, তখন আমাদের সামনে পড়বে প্রবাল দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। প্রবাল দ্বারা শক্তি দ্বীপ সারা মেঘের বেড়ায় নীল সমুদ্রের ঢেউ পেরিয়ে আপনি যদি পৌঁছতে চান কোন এক দূর দিগন্তে, যার পরে প্রবাল দ্বীপ, তাহলে আজ বেড়ে পড়তে হবে মহানগরে গঠিত আছে দ্বীপ। আর ধনিকেরা প্রথমে বন্ধন নগরী চট্টগ্রাম থেকে আসা যাওয়ার সময় এই দ্বীপটির কাছে অবস্থান করতেন। তারা দ্বীপটিকে ডাকতেন ঝুমসির, যার অর্থ হল বিশ্রামের স্থল। আর কারণ সেই 90 সালের দিকে কিছু সামনের পথে প্রবাল দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। প্রবাল দ্বারা শক্তি দ্বীপ সারা মেঘের বেড়ায় নীল সমুদ্রের ঢেউ পেরিয়ে আপনি যদি পৌঁছতে চান কোন এক দূর দিগন্তে, যার পরে প্রবাল দ্বীপ, তাহলে আজ বেড়ে পড়তে হবে মহানগরে গঠিত আছে দ্বীপ। আর ধনিকেরা প্রথমে বন্ধন নগরী চট্টগ্রাম থেকে আসা যাওয়ার সময় এই দ্বীপটির কাছে অবস্থান করতেন। তারা দ্বীপটিকে ডাকতেন ঝুমসির, যার অর্থ হল বিশ্রামের স্থল। আর কারণ সেই 90 সালের দিকে কিছু ধার্মিক জনে এখানে বসবাস শুরু করে আঞ্চলিক ভাষায় তারা দ্বীপটিকে জুড়ে রাখতে শুরু করেন। পূর্বপুরুষ এই দ্বীপটিকে নামটার কাছে করা হয়। 19 শতকের প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে